আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ইজি কুকিং বাই টুম্পা। চলছে রমজান মাস। আমরা রমজান মাসে সবাই চাই মজাদার ইফতার আইটেমগুলো তৈরি করতে, আর চাই সেগুলো যেন তৈরি করতে সময় কম লাগে বা আগে থেকে রেডি করে রাখা যায়। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে চিকেন রোলের রেসিপি। এটি খেতে যেমন মজাদার, তৈরি করে নেওয়াও তেমন সহজ। একবার তৈরি করে অনেকদিন পর্যন্ত ফ্রোজেন করে রাখা যায়। তাই শুধু রমজান মাসেই নয়, যে কোনো সময় নাস্তায় বা অতিথি আপ্যায়নের জন্য আগে বের করে ভেজে নিলেই হলো। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত নেড়ে নেড়ে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে আদা ও রসুন বাটা। এবার এটাকে নেড়ে পেঁয়াজের সাথে 30 সেকেন্ড একটু ভেজে নেব, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ হাড় ছাড়া মুরগির মাংসের কিমা। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো দিতে হবে লবণ। লবণটা একটু সাবধানে দেবেন, কারণ সয়া সসেও কিন্তু লবণ থাকে। আমার রান্নাতেও লবণ একটু চড়া হয়ে গিয়েছিল। এবার এগুলোকে নেড়ে সব মশলার সাথে মিশিয়ে নেব আর 3-4 মিনিটের জন্য রান্না করে নেব। 3-4 মিনিট পর এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে হাত দিয়ে ভেঙে নেওয়া হাফ কাপ আলু আর 1 চা চামচ লেবুর রস। আলু দেওয়ার কারণে পুরে একটু আঠালো ভাব আসবে। আলুটাকে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিমার সাথে। এখন ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ এটার এক্সট্রা পানি শুকিয়ে ভাজা ভাজা না হয়ে আসে। আমার রোলের জন্য পুরটা রেডি। এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সমপরিমাণ পানি, মানে 2 টেবিল চামচ পানি দিয়ে দিব। এবার এটাকে খুব ভালোভাবে গুলে রোল সিল করার জন্য গাম তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে গাম। এবার পরবর্তী স্টেপে চলে যাব। এখানে আমি বাজার থেকে কেনা ফ্রোজেন রোলের শীট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘরেও এই শীট তৈরি করে নিতে পারেন। এখন এটাকে সমান করে বিছিয়ে নিতে হবে, আর আমি ঠিক যে জায়গায় পুর দিচ্ছি সেখানে পুর দিয়ে নিতে হবে। এবার ভাঁজটা কিন্তু ভালোভাবে দেখতে হবে, কারণ শুধু বলে বোঝানো যায় না। ভাঁজ দেওয়ার জন্য আমি প্রথমে এমন করে 2 পাশে গাম লাগিয়ে নেব। গাম ঠিকভাবে না লাগলে কিন্তু রোলটা খুলে যাবে। এবার 2 পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এখন যে পাশে পুর দিয়েছি সেই পাশ থেকে উঠিয়ে এভাবে একবার ফোল্ড করে নেব। এখন আবার এই দিকটাতেও খুব ভালোভাবে গাম লাগিয়ে নেব। আর রোলটাকে এভাবে ফোল্ড করে নেব। ব্যাস, রোলগুলো ভাজার জন্য রেডি। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা এটাকে এয়ারটাইট কন্টেনারে বা জিপলক ব্যাগে ভরে 1 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ইফতারের আগে বা যখনই খেতে চান তার আগে জাস্ট বের করে ভেজে নিলেই হলো। আমি এবার এগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এগুলোকে কিন্তু অবশ্যই ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা কিছুটা গরম হলে এর মধ্যে একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, যেন সব পাশ থেকে সমানভাবে কালার আসে। চুলার জাল কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, আর আস্তে আস্তে মুচমুচে আর গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি আর তেল ঝরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে চিকেন রোল। যেহেতু এটা আগে থেকে তৈরি করে রাখা যায়, তাই ইফতার বা ঝটপট অতিথি আপ্যায়নের জন্য এটা একটি বেস্ট আইটেম। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।